আজকে বানাইয়ার আনবক্সিং ভিডিও আবার কারণ হইল গিয়া একটা ব্যাগ আনাইছি এমআইর অ্যামাজন থেকে আর একটা ফ্লিপকার্ট থেকে সাউন্ড বক্স আনছি তো দুই কোম্পানির দুইটা প্রোডাক্ট আনবক্সিং করিয়া দেখবা ওটা হইল গিয়া এমআইর ব্যাগ আনাইছি অ্যামাজন থেকে ওয়াটারপ্রুফ ব্যাগ আর ওটা হইল গিয়া সাউন্ড বক্স জেব্রনিক্স দেখাই আনবক্সিং করি দেখাই তো এখন আনবক্সিং করি ফাটিয়া কোনটা করতাম আগে ওটা ওটা না ওটা কোনটা করা যায় ওটা বললি আর এক লাস্টে একটা কথা ফ্লিপকার্টের ব্যাপারে ফ্লিপকার্টের কাছ থেকে আমার এই আশাটা করা উচিত আছে মানে ফ্লিপকার্টে আরো চেয়ে বেশি কোয়ালিটি বালা দিতে আছে জিনিস কোয়ালিটিটার দিকে একটু খেয়াল করতে আছে আমি তার কাস্টমারটা আরো ফোন করছিলাম কিন্তু ইনো আর নেটওয়ার্ক লাগিয়ে আর প্রবলেম করিয়া তারা ফোনও ঢুকাইতে পারছে না দিছে অ্যামাজনে মানে মোটামুটি যা করার আন দিলাইছে ওলা শক্ত আন আলাই লাইছে আমার ওয়েবসাইট খুলছি ও আরো ভিতরে আরো কাগজ কার্টুনের দাম কমায়নি অ্যামাজনে কতটা খরচ করছে না কিটা ও ব্যাগ আরো দেখো আচ্ছা খালি ফলাই দিবা নিচে রাখি প্রোডাক্ট নেম ব্যাকপ্যাক প্রোডাক্ট মডেল YDX MI স্টেপ আউট ব্যাকপ্যাক এক ইউনিট এমআরপি হলো 499 টাকা আমি প্রাইম মেম্বারশিপ আছিল না প্রাইম মেম্বারশিপ অফার আছিল দেখি আমি পাইছি 220 টাকায় এটা হলো 12 লিটারের ব্যাকপ্যাক 26 সেন্টিমিটার বাই 38 সেন্টিমিটার বাই 14 সেন্টিমিটার কালার হলো ডার্ক ব্লু এটা হলো স্প্ল্যাশ প্রুফ আমার সাইডও গিয়ে তোমার অ্যামাজন গিয়ে পাইছে আমি স্প্ল্যাশ প্রুফ ছোটো মোটো ব্যাগ ঠিক আছে নানি ব্যাগটা এখন ক্লিয়ার এটা তো কিটা ওয়াটারপ্রুফ না রে বই তো ওয়াটারপ্রুফ লাগে না স্প্ল্যাশ প্রুফ হইব দেখি ফুটে লয় তো বাচ্চারা ব্যাগ হইছে বুঝি ও না এটা পুরো ভরা যাবে আমি তো আসলে বাচ্চারা নি ব্যাগ দিলে না কিটা মা ফানছি এখন মাফিয়া ঠিক করে সেটিং করব ঠিক আছে এখন কুরিয়ার ফ্লিপকার্টটা দেখি ওই লোক Zebronics Zeb Beast 500 Beast না Feast 500 sorry no this is work oh bumper ওদের ইচ্ছা আছে যে জানাইতা কিন্তু আর হয়েছে না দেখি কিরম কিতা হলো এটা একটা ফ্যাসিলিটি কিতা জানেন চালাইলে Zebronics for life Bluetooth mode এটা একটা ফ্যাসিলিটি কিতা এটা যে পিছন দিকে ওটা দিয়ে আপনি মোবাইল চার্জ দিতে পারবা ব্লুটুথ কানেক্ট করি আমারটা এলইডি ও Zeb Sound Feast 500 is now connected. এলইডি লাইট আছে এটা বন্ধ করাও যায় আবার অন করাও যায়
At 29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, খুঁজে আসলাম কিটা যে ফ্লিপকার্টে দেখো অ্যামাজনের ও ব্যাগ যেটা দিছে এমআইয়ের ব্যাগ এটার মধ্যে ও বাস্ক আর কাগজ কথা দিছে আমার মেন কথা এটা না আমি যেটা করি আমি আনবক্সিং আপনারা দেখাই দর্শক সবরে দেখাই আমি দর্শক সবরে দেখাই যে কিটা আনছি আমি আমার ভালো লাগে কিন্তু ফ্লিপকার্টে ডাইরেক্ট দিয়ে দিলেছে ওটার মধ্যে একটা পলিথিন দিয়ে খালি ওটার মধ্যে জাস্ট ওটা ভিতরে ঢুকাই দিলেছে আর আমি এই যে ও প্যাকেটিংটা আমি নিজে করছি গরো বই আমি ফ্লিপকার্টের কাছে ওটাও যে এই আশা তারা করা ঠিক হয়েছে না একটু দেখো সবে আমরা যখন ছোটো ছোটো সবে চেষ্টা করে মানে জানে আপনারা দেখান লেগে তো তারা তো একটু ডেভেলপ হইতে আছে যে একটা মানুষের কাস্টমারে কিটা নেয় এটা তো একটু তারা সতর্ক হইতে আছিল মানে প্লাস তারপরে এর মধ্যে ডেলিভারি গিয়া মাল আনতে লাগে তো ঠিক না কালকে ফোন করছিল কালকে আমি আউট অফ করিমগঞ্জ আসলাম না একটু আউট অফ করিমগঞ্জ আসলাম তো আজকে ফোন করছি আমি এখন মারতো না তারা দেরি এরপরে তো কিতা করলাম তো গিয়া তো আনতে লাগলো এমন দিল তো ডাইরেক্ট ওকে ধরাই করলো সাইড দিল অ্যামাজনে আইয়া 220 টাকার মাইগু আমি ওখানে পাইছি 3808 টাকা ওখানে পাইছি আর লেগে লইছি 3800 টাকা এটা অফারে পাইছি এও তো অফারে দিছে 450 টাকার মাল দিছে 220 টাকায় তাও তো তারটাও তো অফার ফ্লিপকার্ট সেই মনে ফ্লিপকার্ট সেই মনে এটা আশা করা তোমরা আছে এটা ঠিক আছে তো যাই বোঝা তাই এবার বুঝলো আর আজকের ভিডিও থাক লাইক করিও সাবস্ক্রাইব করিও শেয়ার করিও সকলে শেয়ার করিও দেখা হবে সামনের ভিডিওতে আই এম বিশ্ব ওভার এন্ড আউট জিনিস কইতে ভুলে গেছি এটা একটা জিনিস কইতে বলেছি এটা লাইটটা বন্ধ করতে পারবা এখানে সুইচ আছে ও লাইট দিয়ে বন্ধ আর এটা দিয়ে হলো গিয়া টোন বদলানি মানে মিউজিক বদলানি এটা দিয়ে মিউজিক বদলানি মানে বেস কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি আর টিডব্লিউএস এটার মতো যদি একটা স্পিকার থাকে সেম কোয়ালিটি জেব সাউন্ড ফিস্ট 500 যদি একটা থাকে তো এটা আপনি ওটা মারতে একলো কানেক্ট করিয়া দুই সাইডে বাজাতে পারবা আর মেয়ে দেখিয়া খুব আরাম পাইছে হ্যাঁ সাউন্ড কিরম বাবা বাম্পার